আর ইমন ভাই এত বড় মুরগি নিয়ে দাঁড়াইছেন? ভাই মুরগিতে জাদু দেখাবো আজকে ভাই। মুরগি দিয়ে জাদু হবে? হ্যাঁ, জাদুর মেশিন আনছি, আচ্ছা। জাদু দেখাবো মুরগি দিয়ে। এগুলা কি? হলুদ। এই হলুদ? হ্যাঁ। এই পাথরের মতো হলুদ? জি। কি করবেন? এটা এখানে পাউডার করে দেখাবো, ডাইরেক্ট পাউডার। এইটার মধ্যে গুঁড়া করবেন? এইটার মধ্যে গুঁড়া করে দেখাবো। তাইলে আপনার জাদু আমি পরে দেই ভাই। আমার জাদু পরে দেখবেন? এইটা আগে দেখি ভাই। এইটার প্রতি এত ত্যাক্ত কেন মানুষ? ভাই এইটা কোনোদিন ব্লেন্ডারে বা গ্রাইন্ডারে করে? হ্যাঁ। এইটা করে হলো মিলে। এই মিলই তো আনছি, ছোটখাটো সো মিল নিয়ে আসছি। সরি, ইয়ার মিল নিয়ে আপনি আসছি। কেমনে সাহস করলেন যে এটার মধ্যে হইব? এই যে সাহস দেখেন, আগে ইম্পসিবল। পরীক্ষা দিতে আসছি, আগে থেকে পড়ে আসছি। আচ্ছা। এই যে নেন। এই আস্তগুলাই হইব? হ্যাঁ, মুখস্থ বিদ্যা ভালো না। আচ্ছা আচ্ছা। এই যে ডাইরেক্ট বিদ্যা ভালো। এই যে লাইনে দিয়ে দিছি। আচ্ছা। এই যে এখন ঢাকনা লাগাই এখন দিব। তো এটা ঠাস করে আটকে দেব। যা মন চায় তা হোক, আপনি লাইভের থেকে দৌড় দিয়ে না, না। ক্যামেরা নাড়ায়েন না। আচ্ছা এই যে যদি আটকে যায় আমার ব্যাড লাক, আচ্ছা। যে আমি পরীক্ষা পাস করতে পারি না। আর যদি না আটকায় তাহলে আমি পাস। এটা কি বাংলাদেশে নতুন? একবারে নতুন। আচ্ছা। আমেরিকা থেকে রোবট নিয়ে তো এসেছে। এটা এখন আপনি কি করতেছেন? এই যে টাইট করলাম, এখন ক্লিপ ঢুকাবো। লক করতে হয়? এই যে লক, এই লক না করলে তো যে আওয়াজ, হ্যাঁ। আপনি কাট দাঁড়াইতে পারবেন না। আচ্ছা বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা। ওরে ভাই, মুভ করতে পারবেন, মুভ। আচ্ছা আচ্ছা। এই যে এখানে টাইট লুজ করা যায়, লুজ করলাম। এই যে move। এই দেখেন। আচ্ছা আচ্ছা। আর তো তবে মনে হয় মানে কি হইতাছে? শেষ। শেষ? আমি তো করতেছি জাস্ট ফিনিশিং দিতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে দেখেন ভাই, কি হয়। মানে চলন্ত অবস্থায় মানে মুভও করা যায়? হ্যাঁ, এই যে এখানে ইয়ে দেওয়া আছে, যত আচ্ছা, লুজ আচ্ছা। করবেন তত মুভ ভালো হবে। ওকে। হয়ে গেছে, খুলে ফেলি ভাই। হইছে? অল্প একটু থাকলে এটা বাসায় করে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ভাই, এইখানে তো ভিডিওতে আসছি প্রোডাক্ট দেখানোর জন্য। হ্যাঁ। মশলা ভাঙায়া বিক্রি করতে তো আসিনি। না, না। যেটার মধ্যে একবারে হয় ওটা একটু সময় দিলে ফিনিশিং হয়। আচ্ছা দেখি তো ভিতরে। আচ্ছা, এই যে দেখেন, মানে কি অবস্থা? এই যে লকটা খুলে ফেললাম। হ্যাঁ, বিসমিল্লাহ। দেখেন, ওরে ভাই, দেখছেন? ভাই আপনি তো মানে ক্যামেরা তো কোনো দিকে সরায়ও নাই। সরাবেন কেন? আচ্ছা আচ্ছা। সরানো তো কোনো প্রশ্নই আসে না, কারণ আপনি তো ভিডিও করতেছেন না, লাইভ করতেছেন। একবারে আস্ত একটাও নাই? একটাও নাই ভাই। ভেজাল খাওয়ার দিন তাহলে শেষ? শেষ, ডাইরেক্ট শেষ। আচ্ছা আচ্ছা। এখন আর কাঠের গুঁড়া প্লাস হচ্ছে অন্য কিছু গুঁড়া খাই। ভাই এখানে একটু ঢালেন তো। ঢালবো? হ্যাঁ। আচ্ছা, তো ঢালবো যখন একটু সুন্দর করে ঢালি। ভাই আমাদের বিদেশি ছাঁকনি আছে। বিদেশি ভাই ব্রাদার হ্যাঁ, সেই অনেক দূর দূরান্ত থেকে প্রবাসে থেকে এই এতগুলা ওজন ওজন নিয়ে তারপরে গ্রাইন্ডার নিয়ে আসে। হ্যাঁ। আর এখন কি বাংলাদেশে পাওয়া যায়? বাইরের থেকে প্রোডাক্ট কিনবেন কেন? নষ্ট হলে কি বাইরে যাবেন সার্ভিস করতে? অবশ্যই না। বাংলাদেশ থেকে জিনিস কিনবেন, নষ্ট হলে বাংলাদেশে সার্ভিস করবেন। এই যে আচ্ছা, দেখেন, আচ্ছা। চালনি দিছি না? হ্যাঁ। দেখেন কি পরে। একদম বাজারে বা মেলে ভাঙাইলে যেরকম হয়। যেটা মেলে তো ভাই ডুপ্লিকেট পাইতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আমাদের ডুপ্লিকেটের চিন্তা নাই। এই যে আচ্ছা, বাকি আচ্ছা। যেগুলো থাকবে আবার আবার একটু দিয়ে দিবেন, হয়ে আবার যাবে। গুঁড়া করে নেবেন। ওকে। আচ্ছা। এখন এই আপনি যে- আমারে যে বললেন হ্যাঁ। যে এই মুরগি দিয়া জাদু দেখাইবেন, হ্যাঁ। এটা আবার কেমন জাদু? এই যে দেখেন কি জাদু দেখাই আপনারে। আচ্ছা। আপনার মনে হয় এই মুরগিটা হাড্ডি উড্ডি সহ পেস্ট হইব? এইটা তো প্রায় 2.5 কেজি মুরগি আছে। দেখেন। মানে এটা কি আস্তটাই আপনি কি করবেন? 2.5 কেজির নিয়ে আসবো মাত্র আধা কেজিতে। পেস্ট করবেন? এই যে দেখেন ওর না কি- মিয়া, এটা তো গ্রাইন্ডারে পেস্ট করেন মনে হয়। ভাই, করে তো আপনার এই কিমা মেশিনে। ওর মিয়া দোর মিয়া যাই কোন, আজকে যেটা কইছি ওটা করুম। তাও আবার কিমা করে হচ্ছে আপনার হাড় ছাড়া। হার ছাড়া। আর আপনি করতেছেন এটা আস্তটাই। আয়, আমি তো একটা ভুল করছি ভাই। কি ভাই? দেখাই নাই তো আপনারে। আস্ত মুরগি? আস্ত মুরগি হাড্ডি সহ আচ্ছা আচ্ছা আচ্ছা। ঢুকাই দিলাম। এই যে যারা লাইভে আছেন, ভাই, এটাও কি সম্ভব? এই যে সব সম্ভব। আচ্ছা একটু লক করে নেন না, একটু টাইট করে নাহলে তো নিন, মুরগি উঠে আবার দৌড় দিব। কিচ্ছু হবে না। সম্পূর্ণ জিনিসটা হচ্ছে নিজের উপরে। আচ্ছা। এক, এই হচ্ছে আপনার 2, তার মানে এরকম একটা গ্রাইন্ডার বাসায় থাকলে ভেজাল খাওয়ার দিন শেষ। কিচ্ছু লাগবে না। ব্যবসা করতে পারবেন 3 সাইজের গ্রাইন্ডার কিনে। বিজনেসও করা যাবে। এই যে লক করে দিলাম। ওকে। এখন এই যে এটা খুলে নিলাম, এটার একটু আগায় নেই। আচ্ছা সরি, আচ্ছা, অসুবিধা নেই অসুবিধা লুজ নেই। হয়ে গেছে। আচ্ছা, প্রবলেম নাই। এই যে লাইনটা দিয়ে দিলাম, এটি একটু টাইট করে নিই। আচ্ছা। এই যে এখানে মশলাইলে টাইট হবে। এটার ভিতরে কিন্তু মুরগি আছে। এই যে টাইট হয়ে গেছে। আমি কিন্তু এখন, ক্যামেরায় সরাই নাই। হ্যাঁ, শুরু। 1 2 3। ওরে ওরে ভাই, কি হলো ভাই? ভাই, এর কাঁপানো ছিল কে? এখন বলি আপনার, হ্যাঁ। এটা কাঁপানি দিছে কেন? আচ্ছা। এটার ভিতরে আনাম লোড একটা জিনিস দিছে। আস্ত জিনিস। বড় পাথর যদি ভিতরে দিয়ে দেন, ওটা ভাঙতে গেলে তো একটু একটা শক্ত একটা হবেই। কাঁপানি মারে। হ্যাঁ। হ্যাঁ। তো এইটারে যখন ফিনিশিংটা করে নিবেন, এখন নড়ে গরম আছে। এই যে এটা কি মানে আস্ত আছে হলো? আস্ত না, আছে? নাই। নাই?
লড়ই তো না, কোন কি? এই আরো টাইট করে নে। আচ্ছা, এই এখন সারাদিন লড়বে না, করবো না। এই যে শেষ। আচ্ছা আচ্ছা, আর দেখানো বাকি আছে কিছু। আর কি হয়েছে আপনার মনে হয়? মাঝে মধ্যে কি যে কর না ভাই। না না, মানে কি হইলো বুঝলাম না। আস্ত মুরগি কেমন হইব, তাও হাড় ছাড়া, মানে এই যে- হাড় সহ। এই যে- ওরে ভাই রে ভাই, এ কি হইলো? জাদু দেখছেন আমার? হাড় কই? নাই তো, হাড় একটাও নাই? নাই, ব্যানিশ। কেমনে সম্ভব? ওই যে বুলডোজারে ঢুকাইছি, আচ্ছা, বুলডোজারে মানে ডাট ঢুকে সব শেষ। এত শক্তিশালী? এত শক্তিশালী জিনিস। ওয়াও, খুবই এই যে চমৎকার ভাই। করি যে মানে দেখাইছি না, সব শেষ ভালো যার, সব ভালো সব যার। ভালো যার। হ্যাঁ। ওয়াও, দেখেন শেষ মুহূর্তে একটা লাইভ করলাম, জি। মানে আমি নিজেই অবাক। সারাদিন মনটা ব্যঙ্গা ছিল ভাই, খারাপ ছিল। এই যে লাস্ট টাইম এই সেই জিনিসটা দেখার পর মনটা ভালো হয়ে গেল। আসলে খুব চমৎকার জিনিস দেখাইছেন। এখন কি যে এগুলো কি? এখন 1 2 3 তিনটা হ্যাঁ। আইটেম বাকি আছে, আপনি নিজে উইশ করেন। আমার কোনটা তো করে মনে করেন যে দেখাবো। আর কিছু দেখার ইচ্ছাও নাই, কারণ যে জিনিস দেখতে আপনি হবে। যে জিনিস আপনি দেখাইছেন, হ্যাঁ, যাই হোক, আপনি তো সরাসরি দেখছেন, এটাই। আপনি লাইভও করতেছেন সরাসরি, কিন্তু সরাসরি। অনেক মানুষ আছে লাইভে বলে ভাই ভিডিও দেখছি তো, তো তাদের জন্য আমার তিনটাও করে দেখাই দিতে হবে। আচ্ছা। এখন করব কি জানেন? এখন করব হচ্ছে এই যে বেসন, বেসন, সামনে রমজান মাস। রমজান মাস, নিজের বাসায় নিজে আলু চপ, বেগুনি, পেঁয়াজু এবং হচ্ছে বেসন জাতীয় যত খাবার আছে সব নিজেরা করে খান। আচ্ছা। তা আপনি নিশ্চয়ই অবশ্যই চাবেন যে স্বাস্থ্যসম্মত জিনিসটা আমারটা আমি নিজে করে Of খাই। course. সেই ক্ষেত্রে বাজার থেকে এরকম বেসনের ডাল নিয়ে আসেন, আর আজকে জিনুইন বেসন কারে বলে সেটা দেখাই দিই। এই যে ঢাললাম, মানে ভেজাল খাওয়ার দিন একদম শেষ হয়ে গেল। আচ্ছা, দেখেন যে এই যে জিনিস বাকিগুলো দেখলাম, একটু মানে উঠাই। এই হলুদ একটা গোটাও নাই। একটা গোটাও থাকবে না। বাহ এই যে ভাই, একসাথে কতখানি করা যাবে? 1 কেজি প্লাস। আমি সাইজ বলে দিব, সাইজগুলো মেনশন করে দিব। আমি সব সাইজেরই রাখছি আজকে। আচ্ছা। রাখার কারণটা হচ্ছে যে আপনার বাসার ফ্যামিলি ছোট, বা আপনি রেস্টুরেন্ট আপনার আছে, আচ্ছা। এখন আপনার রেস্টুরেন্ট একটু বড় ধরনের দরকার আছে, তাই না? সেই ক্ষেত্রে আপনি রেস্টুরেন্টের জন্য যারা নিবেন তারা একটু বড় নিতে পারবেন, আবার রেস্টুরেন্টের জন্য যারা নিবেন না তারা বাসা বাড়ির জন্য ছোট নিতে আচ্ছা, পারবেন। মানে দুইটার ব্যবস্থায় আছে। দুইটার ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা এই যে সরি, এই যে এখানে একটু লুজ করে নিব। আচ্ছা, এটা একটু মানে লক করে নিতে হয় যাতে এই যে সেফটির লকটা করে জন্য। নিলাম। এই সেফটি লক যদি না করে নেন, আপনার মনে করেন যে পরিমাণ এটার হচ্ছে শক্তি, হ্যাঁ। এটা লোডটা কুলাইতে পারবে না। আচ্ছা, আওয়াজটা- দাম দাম কি অনেক বেশি হবে? না, আচ্ছা, যেমন দাম দিব। আর আজকে কিন্তু গিফট আছে ভাই, কিসের গিফট? কিনলেও গিফট, না কিনলেও গিফট। না কিনলে আবার গিফট কেমনে? আর আজকে কিনলে কিন্তু সাথে সাথে গিফট, কোনো স্কেচ বা র্যাফেল ড্রোন আছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সাথে সাথে গিফট দিব। ওকে, এই যে আচ্ছা, এটা লক নিবো। হইছে? লক। আচ্ছা, এটা করি আগে, তারপর গিফটের সম্পর্কে জানি। আচ্ছা, গিফট কিন্তু সাথে সাথে গিফট, আর শেয়ার করলে তো আরো ধুমায় গিফট পাবেন। মানে কিনলেও পাওয়া যায়, না কিনলেও পাওয়া যায়। শুরু করলাম। শুরু। আজকে মশলা ঢালবো না, সব এভাবে শো থাকবে। আচ্ছা, কোনটাতে কি কি করতে দেখতে পারবেন। আর করার বাকি আছে ভাই? হয় নাই? শেষ। শেষ। কারণ যে ভাই মুভিং করতেছি, মনে হয় না থাকার কথা। আচ্ছা অফ করে দেই। আচ্ছা, এটা একটু চাপায়া হলুদটার একটু এখানে নিয়ে আসি। অলরেডি দেখেন, মানে এমন একটা মেশিন যদি আপনার বাসায় থাকে, এই যে খুললাম, তাহলে যত ধরনের মশলা আছে, চালটা, ওরে ভাই দেখছেন পুরাই মানে আচ্ছা। পাউডার। আপনার ওই আচ্ছা, বেসনের মধ্যে আপনার- হাত দিলে একটু হ্যাঁ। ইয়ে ফিল হয় না, সফট ফিল হয় Soft না, feel হয়। ইজি ফিল হয় না। এই যে দেখেন, মনে আচ্ছা, হচ্ছে যে আমি অরিজিনাল বেসনের মধ্যে তাইলে তো হাত ভাই দিলাম। এটার মধ্যে মানে গম থেকে আটাও করা যাবে, সব করা যায়, সব করা যাবে, সব করতে পারবে। আচ্ছা, আপনার এই কাজগুলো দেখা এই আমার দেখেন। একটা জিনিস দেখতে খুবই ইচ্ছা কি করতেছে। করতেছে ভাই? এটার ব্লেডটা ভাই দেখি, এটার ব্লেড তো সামুরাই জাপানের ব্লেড। একটু ব্লেডটা দেখি আমি, ব্লেড দেখাই দিচ্ছি। মানে একবারে এটা খুলেন, এটার ভিতরে কি দেখা যাবে ব্লেড? হ্যাঁ। এটা দেখান। নেন, দেখেন। ওরে ভাই রে ভাই, এই জন্যই তো এই অবস্থা। এটা কিন্তু ধারে কাটে না, এটা ধারে কাটবে। এত মোটা, হ্যাঁ। কিন্তু ধার কিন্তু নাই। এটা ধারে কাটবে না তো। আচ্ছা, আচ্ছা। এটা যদি আপনার ধার হইতো তাহলে ব্লেড কিন্তু তখন বইটা যেত। যে মশলা আপনি দিয়েছেন সব কিন্তু হার্ড, কারণ ধারটা কিন্তু নষ্ট হয়ে যেত, নষ্ট হইতো, বইটা কারণ ওই যে একটা বটি বা দাও হ্যাঁ। ধারালো, এটা আপনি দিয়ে যদি কোরবানি ঈদে আপনি দেখেন না? ওইটা দিয়ে যদি লোহার মধ্যে কূপ দেওয়া হয়, হ্যাঁ। তাহলে কিন্তু বলটা যায়। তো কোরবানি ঈদে দেখেন না যে আপনার ছুরি চাপাটি ধার করার পর টেম্পার দেওয়া হয়, হ্যাঁ। এটার মধ্যে এরকম পরিমাণ টেম্পার দেওয়া, এটা 100 বছরও আপনার ব্লেড নষ্ট হবে না, দেখেন কি অবস্থা, মানে ধারে কাটে না, ভারে ভারে কাটে। কাটবে এটা।
আর কেন ভারে কাটবে মানে বলেন তো, এটার মধ্যে কি পরিমাণ ভার দেওয়া আমার আছে? খুব ইচ্ছা ছিল যে এই ব্লেডটা আমি দেখবো। আচ্ছা আচ্ছা এটার মধ্যে কি পরিমাণ ভার দেওয়া আছে জানেন? হ্যাঁ এটার মধ্যে পরিমাণ ভারটা হচ্ছে মিনিটে 28,000 বার শুধু ব্লেডটাই ঘুরবে। 28,000 বার? আর আপনি বুঝেন প্রতি যে এটা মিনিটে? সামান্য মুরগি দিছি, গরু হাড্ডি দিলেও ভ্যানিশ হয়ে যেত। আচ্ছা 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 যেখানে তাহলে হলুদ টিকে নেই ভাই। যেহেতু আরেকটা জিনিস বাকি আছে, এটা তো হবে বোঝাই যাচ্ছে, কারণ এত কিছু হয়ে গেছে। হ্যাঁ তাহলে শেষ করে দেখাই। শেষই করে দেখাই, ওকে, কারণ অনেক দর্শকরা অডিয়েন্স রাত করে জেগে আছে আপনার এই শেষটা দেখার জন্য। এই যে আনাম গাছ দিলাম। আচ্ছা প্লেটটা হাতে নিয়ে নেন। আচ্ছা এই যে একটু জাস্ট হালকা সাইজের জন্য, মানে মানে ভেতরে দেওয়ার জন্য যতটুকু ছোট করা লাগে এই যে অতটুকু ছোট করে এরকম নেন। দিচ্ছি। আচ্ছা এই যে আচ্ছা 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 এই দেখেন। ওকে আচ্ছা, আরেকটু আমাদের দিন। লাইভটা দর্শক ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর ভাই গিফটের কথাটাও বলে দিই তাহলে আস্তে আস্তে। সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন আমাদেরকে। আর এত রাতে অবশ্যই আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা লাইভটা দেখতেছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। এই যে Okay. লক করে ভাই আপনি বারে বারে বলতেছেন গিফট আছে, কিসের গিফট? এই যে এগুলো কি কি বলেন তো এটা? প্যান্ডেস্টার? না তাহলে এটা রুম হিটার ভাই, ও আমি মনে হচ্ছে রেডিও। পৃথিবীর সবচেয়ে ছোট রুম হিটার। এটা তো এটা সুন্দর, বড় মানুষের জন্য, নিউবর্ন এটা তো বেবিদের জন্য। অনেক সুন্দর রুম হিটার দেখা যাচ্ছে। আরে ভাই এটা ছাড়লে আপনি বললেন ভাই আমার ঠান্ডা, আপনার গরম লেগে গেছে, এটা বন্ধ করেন। নিউ ডিজাইন। হ্যাঁ আচ্ছা এটা কয় মিনিটে রুম গরম করব? এই যে সাথে সাথে ছাড়বো, সাথে সাথে গরম আচ্ছা হয়ে এটা যাবে। সারা লাগবে না, গিফট তো দেখাই দিব আপনাদের, অসুবিধা নাই। আর এটা কিন্তু আচ্ছা, 100% চায়না প্রোডাক্ট। কেমনে গিফট পাবে? যেই সাইজের এই কিনবেন সাথে একটা করে গিফট। মানে একটা মানে এটা কিনলেই হবে? আপনি যেই সাইজেরই কিনেন হ্যাঁ। আপনার বাজেট অনুযায়ী, অ্যাবিলিটি অনুযায়ী একটা সাথে গিফট থাকবে। গিফট থাকবে? হ্যাঁ, আপনি শেয়ারকারীর জন্য একটা গিফট। আপনি একটু আগে বললেন যে না কিনলেও পাবে। হ্যাঁ, শেয়ার করতে হবে। শেয়ার করতে হবে। সর্বনিম্ন 500 থেকে 600 শেয়ার করে দেন, সর্বোচ্চ শেয়ার দাতা হন, আপনার জন্য এই যে 1.5 কেজি সাইজের এটা গিফট, একদম গিফট, একদম গিফট, কারণ এটা কম্পিটিশন। এটা দিয়ে দিবেন এটার সাথে সাথে দিয়ে দিবেন। সর্বোচ্চ শেয়ার আজকে করলে 4টাও দিতে পারবো না, 5টাও দিতে পারবো না, গিফট দিব একটা। এইবার দেখবো কে কার থেকে বেশি শেয়ার করতে পারে। আচ্ছা আচ্ছা, কারণ অনেকে 2, 4, 500 করে হয়রান হয়ে যায়। হ্যাঁ, যে মনে করেন আমি পেয়ে গেছি, কিন্তু এইটার জন্য শেয়ার অনেক করতে হবে আপনার। আচ্ছা আচ্ছা, এই যে লক করে দিলাম। ওয়াও, দেখি তাহলে লাস্ট একটা এই যে গাছ এই যে দিবেন last। ভিতরে। হ্যাঁ, আনাম গাছ দিছি ভাই। আচ্ছা আমি কিন্তু আপনার কথার সাথে সাথেই সব ভিতরে দিয়ে রাখছি, আমি কিন্তু লুকোচুরি করি না। আচ্ছা, হামিদ ইসলাম ভাই ফরিদপুর থেকে দেখছেন আমাদের সাথে। আচ্ছা, ফারুক হোসেন ভাই দুবাই থেকে আমাদের সাথে আছেন। আচ্ছা, তারিন আক্তার প্রাইসটা জানতে চাচ্ছেন, আমরা প্রাইসটা বলে দেব, একটু অপেক্ষা করেন। ভাই এত সুন্দর কাজ দেখাইতেছেন, দাম বেশি চাইেন না আবার। আপনি আমার প্রতি ভরসা আছে? আছে ইনশাল্লাহ। ইনশাআল্লাহ। খুলে দিব? বলেন। এত রাতেও যারা আমাদের লাইভটা দেখছেন একটু লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। যারা এত রাতেও লাইভটা দেখছেন লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আর প্রবাসী ভাইদের জন্য কোনো স্পেশাল গিফট আছে কি ইমন ভাই? ওই যে শেয়ারকারীর জন্য gift। শেয়ারকারীর জন্য গিফট। আচ্ছা, এটা হচ্ছে এই যে লক করছিলাম আর গাছের ছাল দেওয়া হয়েছিল। ওকে, এই হচ্ছে, একটু লুজ করে নেন। হ্যাঁ, ও রে ভাই দেখেন কি দারুচিনি। এই দেখেন দিছিলাম কি, এই যে এখানে দেখেন দিছিলাম কি আর এই যে হইলো কি, টেলকম পাউডার। বাহ, খুবই চমৎকার একটা মেশিন দেখালেন। এখন বাজার কিন্তু 6 লাভ, কিসে জানেন? ভেজালে। ভেজালে। হলুদের গুঁড়াটা অরিজিনাল হবে কিনা বা মরিচের গুঁড়া অরিজিনাল হবে কিনা এরপরেও কিছু আপনি শিওরলি কিন্তু কিছুই বলতে পারবেন না। কত চমৎকার দেখেন। আর এরপরে আর কিছু বলার নাই, মেশিন বলার থাকেও যা তো না। বলবো চাপাবাজি হবে, চুরি হবে। ইয়েস। আচ্ছা, আচ্ছা, বেশি বলার নাই। যতই ভালো করে আপনি দেখান না কেন, অবশ্যই আমি সবসময় কাস্টমারদের পক্ষেই থাকবো। অবশ্যই। লিখিত কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন কিনা? লিখিত গ্যারান্টি পাবেন 6 মাস কয়েলের, আর ওয়ারেন্টি পাবেন 10 ইয়ার্স। 10 বছর সার্ভিসটা ফ্রি পাবেন। হ্যাঁ, কোনো কিছু হলে নষ্ট হলে সার্ভিস ফ্রি করে 10 বছর। হ্যাঁ। আচ্ছা, আগে বলতে পারেন ভাই 10 বছর তো আপনার দোকান থাকবে না। আরে আমি না থাকি, দোকান তো থাকবে, দোকান থাকবে, মালিক চেঞ্জ হবে, সরি আপনার স্টাফ চেঞ্জ হবে, মালিক তো চেঞ্জ হবে না। ইয়েস। আচ্ছা, তাহলে ঢাকার বাইরে থেকে যারা আপনার এই প্রোডাক্টটা নিবে তারা কিভাবে নিবে? তারা নিবে যে আমার সাথে এইভাবে যোগাযোগ করতে হবে আগে। প্রথমত আমার এই যে এইটা ফলো করতে হবে আপনার, কোকারিজ গ্যালারি। কোকারিজ গ্যালারি 2টা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এরপরে এগুলোর মধ্যে কি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে? সবটার মধ্যে হোয়াটসঅ্যাপ করা আছে। ডিরেক্ট কল দিলে পাওয়া যাবে? আমি প্রথমত এটা শেষ করি আগে, যেটা মেন টপিক। আপনি আমাকে ফোন দিতেছেন, আপনি দয়া করে একবার ফোন দিয়ে দেখেন আমার ফোনে ফোন ঢুকে কিনা, তারপর হোয়াটসঅ্যাপে নক দেন। আচ্ছা, কারণ কি আমার প্রচুর পরিমাণ ভিডিও ছাড়া আছে, ওইখানে আপনি একটার পর একটা ফোন দিতেছেন,
আপনার কারণে আরেকটা ফোন এঙ্গেজ পাচ্ছে বা আরেকজন ফোন দিতেছে, আপনি এঙ্গেজ পাচ্ছেন। Yes. এবং যে কেনার কাস্টমার আপনার সাথে শুধু শুধু কথা বলতে বলতে আমার দুইটা কাস্টমার ছুটে যাচ্ছে। অতএব আপনি ডিটেলস যদি জানতে চান, এত কিছু দেখানোর পর অনেকে বলে ভাই ডিটেলসটা বলেন, আপনি ডিটেলস জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মধ্যে নক দিতে হবে। ওইখানে আমার যে লোক আছে আপনাকে হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ ডিটেলস আপনাকে দিয়ে দিবে, এবং কোনটার কত সাইজ সেটা এখন আমি বলে দিব। আচ্ছা, তার আগে আমরা তো সাইজগুলো বলবো, দামগুলো জানাই দিব। হ্যাঁ। আচ্ছা, ঢাকার বাইরে থেকে কেউ যদি অর্ডার করতে চায়, হ্যাঁ। তাহলে মানে কি আপনারা কুরিয়ারে পাঠাবেন? কুরিয়ারে পাঠাবো, সর্বনিম্ন 2000 টাকা আমাকে বুকিং করতে হবে। বেশি হয়ে গেল না? এটার যে দাম ওই হিসাব করলে 2000 টাকা দিতে হবে আপনার। একটু কম নেন। আচ্ছা দিন, কারণ অনেকে কি করবে, 2000 টাকা দিতে হয়তো বা একটু সংকোচ বোধ ভাই করতে পারে। এই লাইভ দেখার পর, আপনার পেজ থেকে লাইভ দেখার পরে যদি কেউ সংকোচ করে, আমার ওরকম কাস্টমার দরকার নেই। যারা না বুঝে আর কি। যারা না বুঝে তারা কিছুতেই বুঝবে না। ঠিক আছে তাইলে। এবং যারা না বুঝে তাদের জন্য কমাই দিছি, 1000 টাকা দিন। 1000 টাকা দিয়ে। হ্যাঁ। ওকে, চমৎকার। তাইলে হচ্ছে সাইজ অনুযায়ী ভাই দামগুলো বলে দিন। আচ্ছা, এখন প্রথমে আসেন 400 গ্রাম। 400 গ্রামটা। হ্যাঁ, এটা সাইজ একসাথে আপনারা মানে 400 গ্রাম 400 গ্রাম পর্যন্ত করতে পারবেন। এই যে সাইজগুলো একটু ফলো করেন, 250, 300, 350, 400, 500। এখানে আছে 800, 1000, 1250, 1500, 2000, 2500। আচ্ছা, যে সাইজই নেন। প্রথমে 400 গ্রাম দিয়ে শুরু করি। এটার প্রাইস দিতেছি কত জানেন? কত? 9800 টাকা। 9800 টাকা। 800 মানে যে কাজ দেখাইছেন, হ্যাঁ। এখন তো 9800 টাকা, এটা আসলে কাজের সাথে মিল আছে আর কি। মিল আছে। তবে যাই হোক, যদি একটু কম টম রাখা যায়, আর একটু কম পারবো না ভাই, চেষ্টা করেন। তাহলে গিফটটা রেখে দিব আমি। ও মানে গিফট সহ দিবেন না তো 9500? কোনটা? এটা? 300 টাকা যদি ডিসকাউন্ট চান তাহলে এটা রেখে দিব। এটার দাম আছে 2000 টাকা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জিনুইন ওকে। জিনিস। তাইলে 400 গ্রাম কত ফাইনালি? 9800 টাকা। আপনি যে এরকম করতেছেন দামাদামি, হ্যাঁ। তার মানে হচ্ছে কেনা মনে হয় একটু মানে ঝামেলা। অনেক হাই ভাই, আচ্ছা, অনেক বুঝছি। হাই। আর প্রোডাক্ট দেখে বুঝতেছেন না, হ্যাঁ। হাতি মূল্য লাখ টাকা, বাঁচলো লাখ তাহলে টাকা। ফাইনালি কত? এটা 9800 টাকা ফিক্সড, এটা গিফট পাবেন। এটা গিফট সাথে। হ্যাঁ। আর তারপর এটা দেখতেছেন 500 গ্রাম। 500 গ্রাম 12800 মানে টাকা। একসাথে আধা কেজি পরিমাণ করতে পারবেন। হ্যাঁ। আচ্ছা, এটা 12800 টাকা। 12800। 12800 টাকা। সাথে কিন্তু একটা গিফট আছে। ওটা গিফট আছে। আচ্ছা, এটা কত দেখতেছেন? কয় কেজি? এই ভাই আমি তো দেখতেছি না, আমি এখান থেকে 1 কেজি 1 কেজি। এটা 14500 টাকা। যে জিনিস দেখাইছেন একবার আস্ত হলুদ। এটা আধা কেজি হ্যাঁ, 12800 টাকা হইলে ডাবলটা কত হওয়া উচিত? 25000। 24000 হওয়ার কথা। হ্যাঁ, এটা কত দিতেছি? কত? 10000ই নাই, মানে 14500। যত বড় হবে প্রাইস ততটা কমে পাবেন। 14500। 14500 1 কেজি। 1 কেজি এটা ফ্রি এটার সাথে ফ্রি গিফট। আচ্ছা, এটা 1.5 কেজি, সরি এটা 2 কেজি। এটা 2 কেজি। এই যে এখানে লেখাই আছে দেখেন, আচ্ছা, বুঝছি। 2000 গ্রাম, স্পিড হচ্ছে 3000 ওয়াট। ওকে। এত ওয়াট দেখে কেউ ভয় পায় না যে বিদ্যুৎ বিল বেশি আসবে। আরে ভাই চোখের পলকে না গেছে, বিদ্যুৎ ডাবল কি টানবে আপনার? यस। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার 16000, সরি এটা 2 কেজি তো এটা পড়বে 19500 টাকা। 19500। এটা দেখি বিজনেস করা যাবে। এই তিনটাই নেন না আপনি, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, ধুমধারাকা বিজনেস করেন বাসায়। ওয়াও, তাহলে এই যে। এটা ফাইনালি কত হইলো? 19500। 19500 সাথে হ্যাঁ। একটা রুম হিটার গিফট। আচ্ছা, এখন লাস্ট, এটার মধ্যে আমি কিছু করি নাই, ওটা করার মতো সময় আমি পাই না, লাইভ বড় করতেছি না, কথা বলতেছি প্রোডাক্টে। এই যে এটা হচ্ছে আপনার 1.5 কেজি। 1.5 কেজি। এটা প্রাইস রাখতেছি মাত্র কত জানেন? কত? এটা প্রাইস রাখতেছি 16500 টাকা। ও মানে যত বড় আসতেছে আস্তে আস্তে স্যাক্রিফাইস হচ্ছে, কমে যাবে। কমে যাচ্ছে। হ্যাঁ। 16500। ভাই একটু ভুল বলছেন মনে হয় আপনি। এই 1 কেজির দামই তো বলছেন 19000 কত জানি? না, এটা 2 কেজি। 2 কেজি। ও আচ্ছা, 2 কেজিটা 19500। মানে এইটা বড়, এটা বড়, এইটা ছোট। এই যে লেখা আছে ভাই, আমি এর জন্য তো বলতেছি আপনি ক্যামেরা এখানে দেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা, এই যে 2000 গ্রাম, হ্যাঁ, 1500 গ্রাম। ও এটা 1.5 কেজি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো 1.5 কেজিটা হচ্ছে 16500। 1.5 কেজি আর 16500। 2 কেজিটা হচ্ছে 19500। 19500। 1 কেজিটা 14500। হাফ কেজিটা হচ্ছে 12800। আচ্ছা, 400 গ্রামেরটা মাত্র হচ্ছে 9800। একটা জিনিস চিন্তা করে দেখছেন, জি। এখনো আপনার লাইভে 1000 মানুষ আছে, থাকবে না আপনি কেন? দাম বলার পরেও হ্যাঁ। তারা এখনো আছে। থাকবে না তার কেন? মানে প্রোডাক্টটা আপনার এত পছন্দ হয়েছে মানুষের। প্রোডাক্ট আচ্ছা। পছন্দটা সবচেয়ে বড় কথা, আর মেন কথাটা হচ্ছে আমি সলিড কথা বলতেছি। আচ্ছা, আচ্ছা। কথার মধ্যে ভেজাল রাখতেছি ওকে না ভাই, ভাই। আমার ঠিকানাটা ভিডিও একটু বলে দেন। হ্যাঁ, ঠিকানাটা বলে দিচ্ছি। আমার ভিডিও যে দেখবে, আশা করি সেকেন্ড বার ফোন দেওয়ার ডিটেইল জানতে হবে না। ইয়েস। আচ্ছা, ইনশাআল্লাহ। তাহলে ফাইনালি আমি একটু স্ক্রিনশট দেওয়ার জন্য আপনাদেরকে সুযোগ করে দিব। এই নাম্বার, এই ঠিকানা ছাড়া অন্য কোথাও টাকা পাঠাবেন না। আবার যদি কোনো জায়গায় দেখেন সেম আমার ভিডিও, আমি 2 কেজির দাম বলছি 19500, ওনারা রেট দিছে মাত্র 5000, হুড়মুড়ে যায় পয়রা আপনার বিকাশের টাকা পেমেন্ট করে ধরা খায় না। ধরা খান না। ব্যক্তিত্ব দেখেন, আমাকে দেখেন, প্রোডাক্ট আমার পুরো দোকানের অ্যাড্রেস দেখেন, ভিডিও করে তারপরে প্রোডাক্ট অর্ডার ওকে, তো এত রাতেও যারা আমাদের এই লাইভটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং একটু পরে আরেকটা লাইভ করব, সেই লাইভটা দেখার জন্য দাওয়াত রইলো। আপনারা ওই লাইভটা দেখবেন। সবাই ভালো থাকবেন। এগুলো একটু দেখা দেন সিরিয়ালে। আচ্ছা, দেখাইছি তো, এই যে জাস্ট একটু সিরিয়ালে দেখা, অবস্থা খারাপ। স্ক্রিনশট নিয়ে নিন। ওকে, ভালো থাকবেন সবাই। ইমন ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।